ফ্রিজের ইভাপোরেটর যখন লিক হয়ে যায় তখন কি করণীয়? নতুন ইভাপোরেটর তৈরি করতে হয়। আর নতুন এই ইভাপোরেটর তৈরি করা কিন্তু একটা ঝামেলার কাজ। এটা কিন্তু একটা ইভাপোরেটর, এটা নতুন তৈরি করা হয়েছে। এখন কিভাবে তৈরি করব? এই ইভাপোরেটর কয়েল কিন্তু সবাই তৈরি করতে পারেন না। এটা একটা কিন্তু একটা মানে কষ্টের কাজ আর কি বলা চলে। শীট দ্বারা বক্স তৈরি করতে হয়, কয়েল পেঁচাইতে হয়, তারপরে আবার ফিটিং করতে হয়। তো অনেকেই আছেন যে নিজেরা করেন, আবার অনেকে আছেন এই ধরনের ইভাপোরেটর কয়েল তৈরি করার জন্য অর্থাৎ চেম্বার তৈরি করার জন্য বাজারে অনেক দোকানে খোঁজ নিলে এই কাজের জন্য আলাদা চেম্বার মিস্ত্রি পাওয়া যায়, এই যারা শুধু ইভাপোরেটর তৈরি করে থাকেন। এখন আমরা এখন ট্রেনিং করাতেছি, আমাদের অবশ্য সবকিছু দেখানোর প্রয়োজন, যার কারণে আমরা একটা নতুন ইভাপোরেটর এখানে তৈরি করছি দেখানোর জন্য। এটা বোঝাবো আসলে কিভাবে তৈরি করা হয়েছে। মূল কথা হলো যে একজন লোক দ্বারা কিন্তু আসলে সকল কিছু করা সম্ভব না। ঠিক আছে, ধারাবাহিক ভাবে শেখা যায়, কিন্তু সবকিছু করলে এক্সপার্ট হওয়া যাবে না। সকল বিষয়ে একজন লোক এক্সপার্ট হতে পারে না, তাকে যে কোনো একটা সাইড নিয়ে এক্সপার্ট হতে হবে। যার জন্যই দেখা গেছে যে আমরা যখন ফ্রিজ মেরামত করি তখন অনেক ফ্রিজের কিন্তু ইভাপোরেটর লিক থাকে। আর এই ইভাপোরেটর লিকের দুটা ফাংশন থাকে, একটা নর্মাল ফাংশন, একটা হলো ডিপের ফাংশন। নর্মাল ফাংশন গুলা কিন্তু অনেক সময় বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলা কিনাও ফিটিং করা যায়, আবার এভাবে তৈরি করা যায়। এই নর্মাল অংশটা কিন্তু সবাই তৈরি করতে পারবো খুব সহজে, কিন্তু ডিবের এই বক্সটা সবাই তৈরি করতে পারবেন না। এখন এই ধরনের কাজ যদি আপনাদের হাতে পড়ে, তাহলে আপনাদের খুঁজতে হবে যে ইভাপোরেটর তৈরি করেন কারা, তাদের মোবাইল নাম্বার আপনাদের কালেকশন করতে হবে, তাদের সাথে পরিচিত হতে হবে। কারণ আপনারা তো একটা ফ্রিজকে কাইটা কুইটা নষ্ট করতে পারবেন না। মাপ যোগ কিভাবে নিতে হয় দুই চারটা বানানো দেখবেন, দেখার পরে যদি আপনি পারেন তাহলে অবশ্যই করবেন। তবে এটা কি দ্বারা করা হয়েছে সেটাকে আমি বুঝাই। এটা তৈরি করা হয়েছে, এটা হলো জিপি সিট, মানে মরিচা পড়বে না এই সিটটার মধ্যে। 27 কেজি, এটা কিন্তু নাম্বার আছে 27, 28 বা 26 কেজি সিট। এই সিটকে ভাঁজ করা হয়েছে একটা ফ্রিজের মাপ নিয়ে, এই চারদিক দিয়ে রাউন্ড করে ভাঁজ করা হয়েছে। তারপরে নির্ধারিত দূরত্ব অনুযায়ী 2 ফিট গ্যাপ, 2 ইঞ্চি গ্যাপ, একটা পাইপ থেকে একটা পাইপের গ্যাপ রাখা হয়েছে কি 2 ইঞ্চি। এই যে স্প্রিং ব্যান্ড দ্বারা এটাকে ভাঁজ করা হয়েছে, স্প্রিং ব্যান্ডের মধ্যে ঢুকা দিয়া। তো এটা হচ্ছে নর্মাল। নর্মালটা বানানো কিন্তু একটু সহজ আছে। ওই নর্মাল ইভাপোরেটর মাপ নিতে হবে এইভাবে, এভাবে মাপ দিয়া চারদিকে অংশ বাদ রেখে উপরে সাইডে নিচে মাপ দিয়া 2 ইঞ্চি গ্যাপে কয়েলগুলো এভাবে ভাঁজ করে লাগালে কিন্তু হয়ে যায়। এখানে ডিপের যে অংশটা, এটা ডিপ একটা বক্স তৈরি করতে হয়েছে, বক্স। এখন এই বক্সটা কি সবাই তৈরি করতে পারবেন? সবার পক্ষে সম্ভব না, তাইলে এই ধরনের কাজ যারা করে তাদের কাছে যাইতে হবে। এখন এই বক্সটা তৈরি করা হয়েছে জিপি শীট দ্বারা। আমরাও কিন্তু ওই চেম্বার মিস্ত্রি যাকে বলা হয়, ইভাপোরেটর যারা তৈরি করেন তাকে কিন্তু আমরা নিয়ে আসছি, কারণ আমাদের দোকানের সার্ভিসিং এর কাজগুলো ওনারা দিয়ে আমরা করাই। আমরা নিজেরাও পারি, অনেক সময় নিজেরাও করি লোক না পাইলে, কিন্তু তারা এক্সপার্ট এটা করার জন্য। প্রথমে শীট গুলা পরিমাণ মতো কাটতে হবে, তারপরে এভাবে কলার করতে হবে, এই যে ভাঁজ এভাবে কলার করতে হবে। কলার করার পরে এটা প্রয়োজন অনুযায়ী ভাঁজ দিতে হবে, মাপ নেওয়া প্রয়োজন অনুপাতে। ভাঁজ দেওয়ার পরে আবার পিছনের সাইডটা আলাদা একটা শীট দ্বারা আটকা দিতে হবে। আটকানোর পরে এখন এই যে কপার পাইপ যেগুলো আমরা ব্যবহার করছি, এই কপার পাইপ, এটা হলো 1/4 সাইজের কপার পাইপ। এই কপার পাইপের মধ্যে স্প্রিং ব্যান্ডার ঢুকাইতে হবে। এই স্প্রিং ব্যান্ডার ঢুকায়, যেমন এই যে এটাতে কোত্থেকে শুরু করছে আমি দেখাই, কোন পাশে, এই যে পাশ থেকে শুরু করছে, এই যে এখান থেকে এটা শুরু করছে। এই পাইপ লাগানোর আগে এই শীটটাকে 2 ইঞ্চি গ্যাপে দাগ দিয়ে নিতে হবে, এই যে মার্ক করে নিতে হবে, মার্ক, এই যে মার্ক করছে। মার্ক করার পরে শীটের উপরে যে একটা নিকেল থাকে ইনসুলেশন, এটা কিন্তু উঠায় ফেলতে হবে। 100 ব্লেডটা এভাবে ঘষে ঘষে এটা উঠাইতে হবে। উঠানোর পরে এই কপার পাইপকে স্প্রিং ব্যান্ড দ্বারা এভাবে ভাঁজ করে এখানে ঝালাই করতে হবে। ঝালাইটা কি দ্বারা করছে? ঝালাই কাজে ব্যবহার করছে কিন্তু লিড, সোল্ডারিং লিড মানে রাং। আর এখানে ব্যবহার করছে, এটা কিন্তু এক ধরনের আয়রন, হট আয়রন, মানে ব্লোয়ার ল্যাম্প দিয়ে হিট দেওয়া হয়েছে, টর্চে হিট দিয়ে এখানে লাল করা হয়েছে, গরম করা হয়েছে। তারপর এই রাং দ্বারা এটাকে এইভাবে ধরে ধরে ঝালাই করা হয়েছে। এখন এই ঝালাইয়ের কাজের জন্য আরো সহজতা করছে কি, এই শিটের মধ্যে যে ময়লা আবর্জনা যেটা থাকে বা নিকেল থাকে, ওইটাকে উঠানোর জন্য এখানে কেমিক্যাল ব্যবহার করা হয়েছে।
এই কেমিক্যাল এক ফোঁটা করে, এক ফোঁটা দুই ফোঁটা করে যেখানে ঝালাই দিতে হবে এখানে এভাবে দেওয়া লাগবে। দিলে ঝালাইটা খুব সহজে ধরবে। কিন্তু এমনিতে ঘষাঘষি করে যদি রাং দিয়ে ঝালাই দেওয়া যায় তাহলে কিন্তু ঝালাইটা কিন্তু সহজে ধরবে না। আর এই ঝালাই ধরার জন্য এই কেমিক্যালটা ব্যবহার করা হয়েছে। এখানে এই কেমিক্যাল ছাড়াও কিন্তু সালফিউরিক অ্যাসিড দেওয়া যায়। সালফিউরিক অ্যাসিড যদি এখানে দেওয়া যায় তাও সেখানে কিন্তু ঝালাই ধরবে। ওখানে অনেকেই মনে করতে পারেন যে রাং দিয়ে ঝালাই করতে চাই, আমরাও চেষ্টা করি, কিন্তু ঝালাইগুলা কি দিয়ে দিবেন, কোন জিনিস দ্বারা দিবেন সেগুলা কিন্তু আমাদের শেখা লাগবে। এখন তাহলে ঝালাই দিতে হলে বাজার থেকে যারা এই ধরনের কাজ করে তাদের থেকে একটু কেমিক্যাল নিতে হবে। এটা কিন্তু পরিষ্কারের জন্য। যেমন আমরা সার্কিটে যখন ঝালাই করি রজন ব্যবহার করি না, এরকমই। আর যদি এটা না পাই তাহলে আমরা কিন্তু সালফিউরিক অ্যাসিড দিতে পারি। এখানে অ্যাসিড দিলে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে, এখানে রাং ধরলে কিন্তু গলবে। এইভাবে এটা বক্স তৈরি করতে হবে। এখন প্রতিটা গ্যাপ কিন্তু 2 ইঞ্চি করে দেওয়া হয়েছে গ্যাপ। আমরা যদি টেপটা দেখি তাহলে কিন্তু দেখাইতে পারবো যে 2 ইঞ্চি, মাঝখানে 2 ইঞ্চি গ্যাপ রাখা হয়েছে। এখন যখন আমরা একটা ফ্রিজের ইভাপোরেটর কাটবো, বক্স থেকে প্লাস্টিক কাটটা বের করব, তখন দেখবো যে ওই প্লাস্টিক গুলার মাঝখান দিয়া কতটুক ফাঁকে ফাঁকে কয়েলটা পেঁচানো আছে। ততটুক ফাঁকে ফাঁকে আমরা কিন্তু এই কপারের কয়েল গুলা পেঁচাবো এবং যতটুক কপার লাগে এতটুকু কপারই আমরা দিব। ঠিক আছে? তাহলে আমরা কি করবো, ইভাপোরেটর যদি লিক হয় তাহলে এই ধরনের লোকের সাথে আমাদের কালেকশন থাকতে হবে। আমরা কিন্তু নিজেরা নষ্ট করবো না। তারপরে আমরা যখন শিখবো তখন আমরা করার চেষ্টা করবো, দুই একটা যখন দেখবো যে এইটা শীট কাটা থেকে শুরু করে একদম কয়েল পেঁচানো পর্যন্ত এই ভিডিওতে কিন্তু আমরা দেখাবো। কিন্তু আমি এখানে কিছু সময় ছিলাম, সহযোগিতা করছি, আর বাকি সময় আমি চলে আসছিলাম ক্লাসে। এখন এটা সম্পূর্ণ কিভাবে তৈরি করা হয়েছে আপনারা একটু দেখেন, আর এর সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখানো হবে, আপনারা দেখে নেবেন। ঠিক আছে? এইখানে দেখেন শুরু প্রান্ত থেকে, এই যে শুরু, এখান থেকে কিন্তু পাইপটা শুরু করছে, এই যে ইভাপোরেটরের শুরু প্রান্ত এখান থেকে শুরু করছে, শুরু করে পেঁচা এসে এই যে এখানে ক্যাপিলারি সংযোগ হয়েছে। এই যে কত ফিট ক্যাপিলারি দিবেন, 9 থেকে 10 ফিট। এই যে এখানে ক্যাপিলারি দেওয়া হয়েছে। এখন এইটা চলে যাবে কোথায়, এই শুরুটা চলে যাবে এই নরমালের একটা অংশে, আর নরমালের আরেকটা অংশ কোথায় যাবে, কম্প্রেসারের সাকশনে। আর এই ক্যাপিলারির এক প্রান্ত কোথায় যাবে, ফিল্টারে। ফিল্টার থেকে কোথায় যাবে, কন্ডেন্সারে। কন্ডেন্সারের অপর প্রান্ত কোথায় যাবে, ডিসচার্জে, কম্প্রেসারের ডিসচার্জে। এভাবেই কিন্তু এই ইভাপোরেটরের কার্যপদ্ধতিটা সম্পন্ন হবে। বুঝতে পারছি? এখন আসলে আপনারা জাস্ট একটা নমুনা দেখে কথা বলছি কেন, জাস্ট একটা নমুনা দেখে যান যে আসলে ইভাপোরেটর নষ্ট হলে এটা কিভাবে তৈরি করতে হয়। কারণ যদি ধারণা না থাকে তাহলে তো আপনারা এই কাজটা বুঝবেন না। কাজটা বোঝানোর জন্য কিন্তু এটা আমরা তৈরি করছি, আপনাদের দেখানোর জন্য। এটা কিন্তু আমাদের স্যাম্পল হিসেবে থাকবে আমাদের ট্রেনিং সেন্টারে সবাইকে দেখানোর জন্য। এটা কিন্তু আমরা কোনো ফ্রিজে লাগাবো না, এটা আমরা রেখে দেবো। আপনাদের মতো যারা আসবে সবাই দেখবে যে এটা এভাবে তৈরি করতে হয়। আমরা এই ভিডিওটা আপলোড করে দিব, আপনারা ইউটিউব থেকে দেখতে পারবেন অথবা মোবাইল থেকে আপনার ডাউনলোড করে নিয়ে আপনার আগার থেকে গোড়া পর্যন্ত শীট কাটা থেকে ভাঁজ করা থেকে তারপরে কয়েলটাকে কিভাবে পেঁচাইছে এবং কিভাবে ঝালাই দিছে, কিভাবে হিট দিছে, সকল কিছু দেখতে পারবেন। খুদা হাফেজ। আশা করি সবাই বুঝে নেবেন একটু।